হ্যালো ফ্রেন্ড, আমরা আবার চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে কি দুর্গাপুজোর ষষ্ঠী, আজকে শুভ ষষ্ঠী। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারাও পুজোটা অনেক অনেক ভালো করে কাটান। তো আজকে আমরা দুর্গাপুজোর ষষ্ঠীর দিনই বেরিয়ে পড়েছি ঘুরতে। তো এখন সবে মাত্র বাড়ি থেকে বেরিয়েছি খাওয়া দাওয়া শেষ করে। এখন বাজে দুপুর 2:30। এবার এখন বেরিয়ে এখন যাব চন্দননগর, চুচড়ো, আরও দেখি কোথায় কোথায় যাই, তোমাদের পুরোটা দেখাবো একদম। আজকে সারা দিন ধরে ব্লগ হবে আর সেই রাত অবধি তোমাদের সাথেই থাকবো। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে কি করে দেবে? লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব। হ্যাঁ, তাহলে চলো যাওয়া যাক। কি বলো, রেডি তো? আগে দেখে নাও কে কিরকম সেজেছে। দুজনকে দেখে নিয়েছো, এবার আমাকেও দেখে নাও। এই যে আমি আজকে একটা কুর্তি পরে নিয়েছি রেড কালারের। তো চলো, রাত্রিবেলা শাড়ি পরবো, সকালবেলা কুর্তি ঠিক আছে। তো চলো যাওয়া যাক, লেটস গো, চলো। এটা আমাদের চন্দননগরের ফেমাস স্ট্যান্ড। আমরা চলে এসেছি প্রথম প্যান্ডেলে। সামনেই দেখতে পাচ্ছ, অসাধারণ বলো, খুব ভালো করেছে না প্যান্ডেলটা? এটা কোনো একটা মন্দিরের আদলে করেছে না? প্রতিমাটাও দারুণ করেছে। খুব সুন্দর হয়েছে না?
এরপরে আমরা এলাম চুচড়ো ঠাকুরগলি। এটা খুব সুন্দর করেছে, শিব মূর্তিটা দেখো। ফ্রেন্ড, আমরা এই লাস্ট প্যান্ডেল এলাম, এটা কারবালার মাঠ। এটা দেখে আপাতত বাড়ি যাব, দেখে তারপরে আবার বাড়িতে গিয়ে রাত্রিরে সেজে গুজে রাত্রিরেও আসবো। চলো দেখতে থাকো তাহলে। তো ফ্রেন্ড, আজকে ষষ্ঠীর মতো ঘুরে ঠাকুর দেখা শেষ হয়ে গেল। এবার নিজেদের বাড়িতে একটু আনন্দ করতে হবে। তো যাই, বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে নিজেদের বাড়িতে আসবো, এসে আনন্দ করবো। চলো। ফ্রেন্ডস, আমরা ঠাকুর দেখতে দেখতে বাড়ি ফেরার পথে ঝালমুড়ি নিয়ে নিয়েছি। এই যে পেছনেই মাখছে ঝালমুড়ি, ভালো করেছে খেতে, বলো। চলো, অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, তখন মনে পড়েছে ভিডিও করার কথা। খেতে এত ব্যস্ত। তো চলো, এটা ফিনিশ করে নিয়ে দেখতে থাকো ব্লগটা শেষ অবধি। চলো। তো ফ্রেন্ড, মহা দুর্যোগে ষষ্ঠী হয়ে গেল। আমরা দুজনে একটু খেতে বেরিয়েছিলাম, কিন্তু এত জোর বৃষ্টি এসে গেল, ভিজে চান হয়ে গেছি, কোনো রকমে বাড়ি এলাম। আর শুটিংও কিছু তোলা গেল না, খুব মুশকিল হয়ে গেল। দুর্যোগে ষষ্ঠী হয়ে গেল রাত্রিটা। তো চারিদিকে জলে থই থই। তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে কি আমাদের কমেন্ট করে জানাও। আর যাই হোক, আজকে ষষ্ঠীটা এই পর্যন্তই থাক। আর আজকের ব্লগটা কেমন লেগেছে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, তাই তো। আর
বাদবাকি দিনগুলো মানে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এগুলোতে কি ব্লগ দেবো সেটা আমাদের কমেন্ট করে জানাও। যদি তোমরা হ্যাঁ বলো তবেই আমি ভিডিও করব, মানে রেকর্ডিং করে দেবো, না হলে করবো না। বলো কি বলছো? একদম একদম। তো তোমাদের মতামত তো অত্যন্ত জরুরি। তো চলো, কেমন লাগলো জানিও। তো আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। আজকের মতো টাটা।